রেশনগুলি করা হয় যে যা লেখা হয় সেগুলি কিন্তু সত্যে পরিণত হয়। সেই হিসাবে আমি বলবো যে দেখা যাবে যাদের বড় বড় যাদেরকে ধরেছেন তাদেরকে ঠিক সেই আইয়ুবী কায়দায়, জিয়া কায়দায়, এরশাদি কায়দায় একদিন তাদেরকে ছেড়ে দেওয়া হবে এবং তাদেরকে দিয়ে দল গঠন করা হবে। এমনও শুনেছি যে যাদের নাকি বিদেশে শত শত কোটি টাকা আছে তাদের সাথে কোনো বিশেষ গোষ্ঠীর বাংলাদেশের তারা তাদের সাথে বোঝাপড়া হয়েছে যে বিদেশে তোমার যে সম্পদ আছে তার 50% আমাকে দিয়ে দাও, তোমাকে আমি